আমি আগে একটু কিছুতেই প্রচুর কান্না করতাম। কিছু একটু হলেই কেউ কিছু বললে প্রচুর কান্না করতাম। পুরো চিৎকার করে কান্না করতাম। কান্না করতে, করতে আমি অজ্ঞানও হয়ে যেতাম। এত কান্না করতাম। কিন্তু এখন কান্না করি না। এখন হাসতেই থাকি। আমার মা যেদিন মারা যায় তখন আমি প্রচুর কান্না করেছিলাম। কান্না করতে, করতে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তখন আমার মামা আমাকে বলেছিল যে, "মণি, তুই যে এত কান্না করছিস তোর শরীরটাকে ঠিক কর। শরীর খারাপ হয়ে যাবে, কান্না করিস না। আর তুই কান্না করলে কি তোর মাকে ফিরিয়ে আনতে পারবি? যদি তোর মাকে ফিরিয়ে আনতে পারিস তাহলে তুই কান্না কর। যা, তোকে ছেড়ে দিলাম। ওকে কেউ আটকিও না তো, ও কান্না করুক।" তখন আমি নিজের থেকেই বুঝতে পেরে গেছি যে কান্না করলে কোনো কিছু হয় না। কান্না করে কিছু পাওয়া যায় না। কান্না করলে সবাই বলে মন হালকা হয়, ব্যায়াম হয়, মনও হালকা হয় না, বরঞ্চ নিজের কষ্ট হয়, নিজের বুকটা ফেটে যায়। তো সামান্য সামান্য কারণে কেউ কান্নাকাটি করো না, শুধু শুধু হাসো। আমার মতো এমনি এমনি হাসতে থাকো। কত রকমের হাসি আছে, তত রকমের হাসো, শুধু হাসতেই থাকো, হাসতেই থাকো। যাতে আশেপাশে তোমার শত্রু থাকলে, আশেপাশে তোমার খারাপ কোনো লোক থাকলে সেও যেন ভয় পেয়ে যায়। ও সবসময় তো হাসি খুশি কেন থাকে? তারা হিংসা করে তোমাকে দেখে যে এত কেন হাসে, এত কেন আনন্দ থাকে। তো তোমরা হাসতেই থাকো। সামান্য সামান্য কারণে কেউ ভেঙে পড়ো না, কেউ কান্নাকাটি করো না। হাসতে শেখো। হাসলেই দেখবে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যত দুঃখই হোক না কেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমার শত্রুরাও দেখবে দমন হয়ে যাবে। যে ও শুধু সবসময় তো হাসাহাসি করে কেন? এত হাসি কিসের জন্য? দেখবে ওরা জ্বলবে। জ্বলতে, জ্বলতে একদিন ওরাই চুপচাপ হয়ে যাবে। তো সামান্য কারণে কেউ মন খারাপ করো না, কেউ বেশি কান্নাকাটি করো না। হাসতে থাকো। এমনি এমনিই হাসো। সামান্য সামান্য কারণেই হাসো। একা একা হাসো। যেভাবে খুশি সেভাবে হাসো। আমার মতো হাসো। সবাই বলে আমি নাকি খেপি, একা একাই হাসি। কিন্তু একা একা হাসি না। অনেক কথাই মনে পড়ে, সেগুলো মনে করেই হাসি। তো আমার মতো তোমরা নয় আগের কথা মনে করেই হাসো। কোনো ভালো কথা মনে করেই হাসো। ঠিক আছে? তো সবাই ভালো থেকো। সবাই হাসি খুশি থেকো। আমার মতো হাসি খুশি থেকো। রাখছি। টাটা।